কবিতা পাঠের আসরে তার সাথে আমার দেখা হবে, এই ভেবে পাশের এক দোকান থেকে কিনে নি দুটুকরো দীর্ঘশ্বাস। প্রতিদিন নদীর ওপার থেকে এপারে আসি, এপারে সস্তা মদ, নারী, জ্যোৎস্না, নক্ষত্রের আশায় ফিরে যাই শূন্য হাতে। রাত গভীরে বাড়ি ফিরে মার খোলা চোখে দেখি গদ্যের ভুল ব্যাকরণ, তখন কবিতা তার মুখ দীর্ঘশ্বাস, এপার ওপার সব একাকার হয়ে যায়। সেদিন কেউ বুঝতে পারেনি এমন এক উন্মাতাল হাওয়া খেলছে আমাদের ভেতরে, যেদিন প্রথম জল রঙের তোমাকে দেখি আর তুমি আমাকে। কতবার শক্ত করে গিট্টি বুকের পাঁজরে, উরুতে কম্পমান সিঁড়ির তলদেশে, অথচ কোথা থেকে এক ঝাঁক নাশপতি ঘ্রাণ এসে ভাসিয়ে নেয় প্রজাপতি দিন। দুপুরের ক্লান্ত রোদে চিকচিক করে চৌবাচ্চার জল, প্রেমিকার লেজ, ধনুষ টঙ্কার। তুমি কি তখন জেগে জেগে বসে বসে শোকেসে সাজাচ্ছ ২৪টি বছর? এই শীত শেষে সত্যি সত্যি চলে যাব মীন রাশির কোনো কন্যার কাছে। দোহাই তোমার, আর আসবো না কবিতার আসরে, বসন্তের উৎসবে।